আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের মধ্যে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে শুধু ওয়ালটন ফ্রিজ নিয়ে, বিভিন্ন কালার, খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর ফ্রিজ দেখতেই পারতেছেন, খুব সুন্দর। তো ওয়ালটন ফ্রিজ নিয়ে আজকে আপনাদের মধ্যে কথা বলবো। ছোটোখাটো ফ্যামিলি বা সিঙ্গেল তারাও খুব সুন্দর সুন্দর ফ্রিজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুজন রেফ্রিজারের ছোটো ভাই মোহাম্মদ সজীব। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের ওয়ালটন ফ্রিজ নিয়ে। যারা নতুন ফ্রিজ কিনবেন কম দামে তাদের জন্য আজকের এই ভিডিও। তো হয়তো অনেকেই ভাই প্রশ্ন করেন, ভাই অন্য যেখানে অন্য কোনো শোরুমে গেলে আমাদের তো এই রেটে কি আশা বিষয় দিচ্ছে না, তা আপনারা এত কম রেটে কীভাবে কী দিচ্ছেন? তো আমাদের এখানে হলো হোলসেল, আমরা লাভ কম করি, সেলটা আমাদের বেশি। তো এগুলো আপনার সারা বাংলাদেশে আমাদের কাছে নিতে পারবেন না। যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে পাইকারিও বিক্রি করে থাকি। তো প্রত্যেকটা মালের সাথে আপনার বই থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি। হয়তো অনেকেই বলেন ভাই অনলাইনে কিনি ভাই 2 নাম্বার এটা সেটা। তো বিশেষ ক্ষেত্রে কি টাকা দিয়ে মাল কিনবেন, প্রত্যেকটা জায়গায় যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। কারণ মাথার গাম পায়ে ফেলানো টাকা কেন শুধু শুধু আপনি বিফলে দিবেন। তো প্রত্যেকটা মাল আমাদের হলো যাচাই বাছাই করে সম্পূর্ণ জায়গা থেকে কিনবেন। তো আমাদের এই ফ্রিজগুলো যদি ঢাকার বাইরেও কেউ নিতে চান, তো সেক্ষেত্রে সুন্দরবন আছে, তার মধ্যে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। তো আমাদের এখানে হলো হোম ডেলিভারি দেওয়া হয় না, তো যে নেবে তারই ক্যারিং খরচ। তো চলেন বেশ কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্টে দেখাচ্ছে আপনার ছোটো সাইজের একটি ফ্রিজ। যারা 2 জন বা সিঙ্গেল বা ব্যাচেলার তাদের জন্য পারফেক্টলি। এর আপনার মডেলটাও বলি, এর মডেলটা হচ্ছে WFD 1B6 GDL XXL। এটা লিটারটা হচ্ছে 132 লিটার আর 600 গ্যাস। তো মিডিয়াম সাইজের, যেটা ছোটোখাটো ফ্যামিলি সেই ক্ষেত্রে বা ব্যাচেলারের জন্য পারফেক্ট। এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে নর্মাল। যারা ব্যাচেলার বা 2 জন সেক্ষেত্রে খুব সুন্দর। চাবি, আইস ট্রে, এই আপনার ওয়ারেন্টি গ্যারান্টি বই সারা বাংলাদেশে আপনি পাবেন, হোম সার্ভিস। তো এটার আপনার MRP হচ্ছে 25,990 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,400 টাকা। তো তারপর আরেকটা দেখাচ্ছি আপনার মার্সেলের খুব সুন্দর একটা ফ্রিজ, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটার মডেলটা হচ্ছে আপনার MMD A6E GDL XXL 176 লিটারের। আপনার এগুলো স্টেবিলাইজার কোনো কিছু লাগবে না, ওই যে উইড ভোল্টেজ মেশিন, আপনার ইনভার্টার টেকনোলজি করা। এটা হচ্ছে আপনার মার্সেলের। যারা ছোট ফ্যামিলি বা 2 জন 3 জন সেক্ষেত্রে পারফেক্ট। এটা হচ্ছে আপনার ডিপ, মোটামুটি ডিপটা অনেকটা বড়। তার বই, আইস ট্রে, অল এভরিথিং সব। এবার আপনার 2টা সেল, ডিমেট ট্রে, সব কিছু। প্রত্যেকটার সাথে আপনার যে বই, আর প্রত্যেকটার সাথে আপনি যে কোনো প্রবলেম বা কোনো কিছু হলে হেল্প লিঙ্কে ফোন দিলে আপনার সারা বাংলাদেশে হোম সার্ভিস পেয়ে যাবেন 16267। তো এটার আপনার MRP হচ্ছে 31,990 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,800 টাকা। তো আরেকটা হচ্ছে আপনার সেম মাল ওয়ালটনের, এটা মার্সেল, এটা ওয়ালটন, তবে সেম প্রাইজিং। এটাও কালারটা খুব সুন্দর। তো এটাও আমাদের কাছে পেয়ে যাবেন 22,800 টাকা। তো তারপর আরেকটা দেখাচ্ছি আপনার 12 সিফটির একটা ফ্রিজ। দেখেন কালারটাও খুব সুন্দর একটা কালার, এবং গ্লাস ডোর। তো এটার মডেলটা হচ্ছে দেখেন 5 স্টার এনার্জি সেভ। তো এটার মডেলটা হচ্ছে WFA 2A3 GDL XXL। লিটারটা হচ্ছে
213 লিটার, নেট ভলিউম হচ্ছে 176 লিটার। আপনি গেলাম স্টেবিলাইজার বা 4 থেকে 5,000 টাকা দিয়ে স্টেবিলাইজার কিনবেন, সেটা লাগে না। আপনার এই যে উইথ ভোল্টেজ ডিসিং আপনার স্টেবিলাইজার করা মানে ইনভার্টার টেকনোলজি, সেটা আপনার হলো বিদ্যুৎ সাশ্রয়ী। তো এটা আপনার ভিতরে দেখাচ্ছি, এটা আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। ডিপটা অনেকটা বড়, এটা হচ্ছে নর্মাল, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটা লিটারটা আপনার 213 লিটারের, প্রায় 12 সিফটি। তো এটা আপনার এমআরপি হচ্ছে 34,790 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 24,300 টাকা। তো ইনশাল্লাহ আসলে যেতটুকু করার আমরা করব। তো তারপর আরেকটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের, এর আপনার গোলাপের ভিতরে খুব সুন্দর একটা কালার। তো এটার মডেলটা আপনাদেরকে আমি বলি, এটা মডেলটা হচ্ছে WFA 2B0 GDL-XX। আপনার লিটারটা হচ্ছে 220 লিটার, এটা আপনার 40-60, লিটারটা মোটামুটি অনেকটা বড়, 220 লিটারের মাল। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। নর্মালটা মোটামুটি অনেকটা বড়। তো এটা আপনার এমআরপি হচ্ছে 35,790 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন 24,800 টাকা। বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন আমাদের কাছে 24,800 টাকা। তো তারপর আরেকটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের 223 লিটার একটা মাল, এটা হচ্ছে আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা মডেলটা আপনাদেরকে আমি বলি, এটা হলো WFB 2B3 GDL-XX, 8600 গ্যাস, 100% কভার কর্নেচার। তো এটা লিটারটা হচ্ছে 223 লিটার, আপনার উইথ ভোল্টেজ ডিসিং, দেখুন স্টোরেজে কোনো কিছু লাগবে না। এটা আপনার হচ্ছে 50-50। এরকম আপনার ডিপে লাইট, এটা হলো আপডেট একটা মাল, দেখছেন এই যে ডিপে লাইট। আর এটা তো আপনার একটা কুলিং, আপনার এখানে কুলিংটাও ধরে রাখে। এটা হচ্ছে নর্মাল, নর্মালটা অনেকটা বড়। এটা আপনার হলো 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, খুব সুন্দর একটা ফ্রিজ। তো এটার আপনার এমআরপি হচ্ছে 36,990 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন 26,400 টাকা। তো ইনশাল্লাহ আসলে যতটুকু করার আমরা করব। আপনার আউটলুকিংটাও খুব সুন্দর। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন 26,400 টাকা। তারপর আরেকটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের, মোটামুটি অনেকটাই বড়, এটা হচ্ছে আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটার মডেলটা আপনাদেরকে বলি, এটা WFA 2D4 GDL-XX, এটা হলো 237 লিটার। এটা আপনার ডিপটা দেখাই, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। যাদের মোটামুটি একটু নর্মালটা একটু বড় প্রয়োজন সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। ডিমের ট্রে সব কিছু, আইস ট্রে, চাবি, বই। তো এটা আপনার এমআরপি হচ্ছে 38,790 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,800 টাকায়। এই বড় একটা ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,800 টাকায়। তো তারপরে একটা দেখাচ্ছি ওয়ালটনের, এটা হলো লেটেস্টের একটা মাল, এটা হচ্ছে আপনার ডিজিটাল, আপনার বড় একটা মাল, কালারটাও খুব সুন্দর। এরকম আপনার টাচ সিস্টেম, এটা হলো ডিজিটাল টাচ সিস্টেম, আপনার ফিঙ্গার আপনার কমানো বাড়ানো সব কিছু আপনি এখান থেকে করতে পারবেন। দেখেন কুলিং লেভেল সব সেট আপ এখানে। এটা হচ্ছে আপনার ইনভার্টার, যে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, দেখেন আপনার এনার্জি সেভ। তো এটার মডেলটা আপনাদেরকে আমি বলি, WFC 3D8 GDSS মানে ডিডি, এটা হলো আপনার লেটেস্টটা, এটা হলো আপনার লেটেস্টের মাল। এটা হলো ফিঙ্গার সিস্টেম, ডিসপ্লে সিস্টেম, আপনি ভিতরে একটু দেখাই। এটা হচ্ছে ডিপ, যাদের ডিপটা অনেক বড় লাগে সেই ক্ষেত্রে এটা আপনার 348 লিটারের মাল।
এটা হচ্ছে আপনার নর্মাল, খুব বড়, প্রায় 20 ফিটের মতন কাছাকাছি। তো এটার আপনার এমআরপি হচ্ছে 50,490 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 35,500 টাকায়। তো আপনার 15 থেকে 17,000 টাকার মতন লেন্স পেয়ে যেতেছেন। এই লেটেস্ট মাল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,500 টাকায়। আর একটা দেখাচ্ছি আপনার 2B0 মাল, কালারটাও খুব সুন্দর। এটা আপনার মডেলটা হচ্ছে WFA 2B0 GDL XX এর 100% কভার কন্ডেন্সার, 220 লিটারের, আপনার 4060। এটা হচ্ছে আপনার ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। খুব সুন্দর একটা মাল, যাদের মধ্যবিত্ত বা ছোটোখাটো ফ্যামিলি বা 2-3 জন সেক্ষেত্রে পারফেক্টলি। তো এটার আপনার এমআরপি হচ্ছে 35,790 টাকা। তো ডিসকাউন্ট যেমন একটা পেয়ে যাবেন 24,800 টাকায়। তো পরে আরেকটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের, খুব গর্জিয়াস একটা কালার। তো এটার মডেলটা হচ্ছে আপনার WFB 2E0 GDL XX R600 গ্যাস, 100% কভার কন্ডেন্সার। তো এটার লিটারটা হচ্ছে আপনার 250 লিটারের, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে আপনার ডিপটা অনেকটা বড়। এটা হচ্ছে নর্মাল, দেখেন খুব সুন্দর একটা মাল। আপনার যে এটা একটা কুলিং, এটা আপনার আপডেট, সব মালে থাকে না। এটা আপনার ঠান্ডা ধরে রাখে, আপনার ঠান্ডাটা দেয়। ডিপটা অনেক বড়, 250 লিটারের, 50-50। মোটামুটি একটু বড় ফ্যামিলি সেই ক্ষেত্রে নিতে পারবেন। তো এটা আপনার এমআরপি হচ্ছে 40,490 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 27,800 টাকা। তা খুব সুন্দর একটা ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,800 টাকা। তো তারপর একটা দেখাচ্ছি আপনার ফোস্টের সবচেয়ে বড় মাল, ওয়ালটনের, দেখেন বিগ সাইজ 21 ফিটের একটা ফ্রিজ, আপনার ইনভার্টার টেকনোলজি করা এটা। তো এটা মডেলটা হচ্ছে WFC 3F5 GDL XX R600 গ্যাস। তো এটা আপনার লিটারটাও কম না, 380 লিটার, নেট ভলিউম হচ্ছে 365 লিটার। এটা আপনার বিগ সাইজের। উপরে ডিপটা অনেক বড়, ফোস্টের ভিতরে সবচেয়ে বড় মাল হলো এটা। আর নিচে হলো নর্মালটাও বিশাল। যাদের বড় ফ্যামিলি সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। চাবি, আইস ট্রে, এই যে প্রত্যেকটার সাথে আপনার বই। তো এটা আপনার এমআরপি হচ্ছে 49,990 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। তো বিশাল একটা ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। তারপর একটা দেখাচ্ছি আপনার ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। তো এটা আপনার ওয়ালটনের নন ফোস্টেড, যারা নন ফোস্টের ভিতরে নেবেন সেই ক্ষেত্রে মানে বিগ সাইজ, মানে বিশাল ফ্রিজ। তো এটা মডেলটা আপনাকে আমি বলি। তো WNH 4C0 আপনার R600 গ্যাস, 100% কভার কন্ডেন্সার। তো এটা আপনার সিফটির হিসাব করতে গেলেও দেখেন 27.5 সিফটি, আপনার 430 লিটার, অনেক বড়। যাদের নন ফোস্টেড লাগবে ধরেন এটা হ্যান্ডেল। এটা হচ্ছে আপনার ডিপটা অনেকটা বড়, এলইডি লাইট। আর এই হচ্ছে আপনার নর্মাল, যাদের নর্মালটা অনেক বড় প্রয়োজন সেই ক্ষেত্রে নিতে পারবেন। দোকানের ক্ষেত্রে বা রেস্টুরেন্টে, বাসা বাড়ি, আপনার ফল রাখার চিল রুম। এখন ইনভার্টার আপনার মাসিক বিল আসবে খুব কম। এটা আপনার এমআরপি হচ্ছে
790 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা। বিগ সাইজের একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা। কারো যদি কোনো মডেল লাগে আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের কাছে প্রত্যেকটা মালই অ্যাভেলেবেল আছে। কারো যদি কোনো মডেলও জানা থাকে তো আমাদেরকে বলবেন। তো আমাদের এই ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের মেন ঠিকানাটা হচ্ছে, এটা হলো খিলগাঁও। তো হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদের শোরুমে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।